আজকে আমাদের চাউমিনের চ্যালেঞ্জ চলছে, মানে চলবে আর কি। তো আমাদের এখানে টেবিলের সামনে লাইটের ব্যবস্থা নেই, তাই আমরা হাতেই শুরু করেছি এটা। তো তোমরা গোটা ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে যে আমাদের ভিডিওটা কেমন লাগলো। হ্যাঁ, তো আমরা স্টার্ট করছি। এই যে আমাদের চাউমিন। তো তোমরা সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা আমাদের ভালো করে দেখতে থাকো। আশা করি তোমাদের সকলের ভালোই লাগবে। হ্যাঁ, আর আমরা ফার্স্ট শুরু করেছি আর ব্যাক ক্যামেরায় করেছি, তাই জন্য বুঝতে পারিনি, ঠিক মতন দেখা যাচ্ছে না। দেখো বাবা ভিনেগার বেশি দিও না। স্পুন দিয়ে কি খাওয়া যায়? মামা ফার্স্ট হয়ে যাবে। যে হারবে সে কাজ করবে। হ্যাঁ, এটা সিক্রেট। যে হারবে সে আজকে চা বানিয়ে খাওয়াবে। আমি চা বানাতে পারি না। আপনি জানেন না? না, আরে তোর মেয়ে তো ও যতগুলো লঙ্কার গুঁড়া দিছে না। দিচ্ছি বাবা, দিচ্ছি দাদা। বলে বেঁচে না আনা চাষ আনা চাষ আনা চাষ আনা নাই ছোট আনো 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 নাই। এ কি আমি লাস্ট হবো না? এ কি সবাই আমাকে রেখে কাজ দিচ্ছে। দাঁড়া বাবা, দিচ্ছি বাবা। তুই খাইস না, বেকার বমি করবি। চ্যালেঞ্জ তাড়াতাড়ি। আমার পালা এ রাম, এ মা, আমি লাস্ট যাই না। এই তো খাই পাঁচটা মানে চামিয়ে খাবো, তোকে খাওয়াতে হবে। তাদের খাইতে পাই না তো ধুরু। বাবা ছেড়ে দাও ছেড়ে দাও। বাবা তোমরা চাউমিন দেবে তো শেষ। সারা প্রথমে আমি ফিনিশ করেছি। না রুম্পা তো মুখে আছে নাকি? মুখে আমার একদম চাওয়াচ্ছে রীতিমতো। এখন দেখো সবাই ও চাওয়াচ্ছে। বাদাম যাই আছে তো বাদাম চিবাচ্ছি। বাদাম চিবাও, যা চিবাও চিবাচ্ছ তো, ওটার সাথে চাউমিনের সাথেই ছিল। না হবে না হবে না, আমি ও বলবে তুমি চাবাচ্ছ তো। না আমি প্লেট ভাড়া বলছি। তোমরা কমেন্ট করে বলবে হবে না, মুখে ছিল না, তাই তো বল। তোমরা কমেন্ট করে বলবে যে এটাতে কি হলো। আমি জানি না, আমি ফার্স্ট হয়েছি কারণ সবার আগে আমি প্লেট ভাগা করলে হয়ে যায়। আমি প্লেট ভাগা করেছি, ভাগা করলে হবে না, এটা বলা হয়েছিল যে মুখে ভাগলে চলবে না। আমার মুখে রীতিমতো ছিল, ওর মুখ ছিল না আমি তত তাড়াতাড়ি স্পিডে গিলতে পারি না। না প্রবলেম। আমি খেলবো না। তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই এখানে কে উইনার হয়েছে। আমি ও ফার্স্ট উইনার হয়েছে, সেকেন্ড উইনার আমি তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চা পাতে হবে। আমি চিটিং করি না। দেখো তুমি বলো ও চিবাচ্ছিল না, বলো। হ্যাঁ আমার আচ্ছা আচ্ছা, আমার হাতে চা খেতে চাও তোমরা বললেই হয়ে যাবে, না। চা বানিয়ে খাবো, সেটা কোনো ব্যাপার না। আর গুড্ডি আমার প্লেট একদম পরিষ্কার, গুড্ডি দেখো আছে। এই যে গুড্ডির প্লেট এখনো আছে, তাহলে গুড্ডি আজকে চা বানিয়ে খাওয়াবে। আমরা তো চেটে মুটে খেয়েছি, তাহলে তো আমরা তো আমারটাও ফার্স্ট সেকেন্ড হয়ে গেছি, তাহলে গুড্ডি আজকে চা বানিয়ে খাওয়াবে। ইয়ে
ছিলাম না। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো, দাঁড়াও আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এমন মজাদার যদি ভিডিও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দাঁড়াও বাবা দাঁড়াও, আমরা হচ্ছে কালকে এখানে আছি, পরশুদিন বাড়ি চলে যাবো আর ওদেরকে সাথে নিয়ে যাবো। কালকেও করব আর পরশুদিন বাড়িতে ওদেরকে সাথে নিয়ে যাব, আমরা ওখানে গিয়েও করব। তা তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে, তাহলে আমরা এরকম ভিডিও আরো অনেক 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 করব। তার জন্য তোমাদের সহযোগিতা একান্তভাবে দরকার, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেল রুম্পা সলিড 1। বাই বাই। পানিশমেন্ট দেওয়া হয়েছে, আজকে হেরেছে জন্য পানিশমেন্ট দেওয়া হয়েছে, আমাদেরকে চা বানিয়ে খাওয়াচ্ছে। সুন্দর।